এক বক্স খোলো, দেখেন precipell pellet 8.7 গ্রেন, দেখেন 8.7, দেখেন বক্স খোলো। এটা খুলে দেখাবো এখন প্লেটটা কী রকম। 8.7 আপনার NX200, HDB স্নাইপার, PX100, আউটল, স্কাইহক, ইনডাইনা, নিউ ডাইনা, এগুলো 177 ক্যালিবারের যে গানগুলো, এগুলো খুব প্লেটগুলো খুব ভালো অ্যাকুরেসি দেয় এগুলো। দেখেন 8.7 গ্রেন, এক বড় ভাই আনছে বা কিনছে, আমি আসলাম আপনাদের দেখানোর জন্য। দেখেন প্লেটগুলো 8.7 গ্রেন, এটা দেখেন মেড, অনেক প্লেটগুলো আনছে। 8.7 অনেকগুলো আছে, প্রায় 50-60 বক্স কিনছে উনি, যে ছোটো ভাই ব্রাদাররা ইউজ করে, এলাকার ভাই ব্রাদার সবার জন্য। তাই আপনাদের নিয়ে আসলাম দেখানোর জন্য। প্লেটটা হাতে করে যদি দেখাই, এরকম এখানে একদম চকচকা প্লেট, precipell 8.7 গ্রেন, এটা দেখেন একদম চকচকা নিখুঁত প্লেট। সাধারণত 177 ক্যালিবারের গুলো, 177 ক্যালিবারের তো এসডি স্নাইপার এগুলো ভালো করেছে দেয়, PX100, X3, X2, X, ভীম, গিয়ার ভীমে, আপনার স্টর্ম রাইডার, স্কাইহক, আউটল, NX200, NX100, VX100, নিউ ডাইনা 177 ক্যালিবারের যে গানগুলো, এই প্লেটটা মিডিয়াম কোয়ালিটির প্লেট, আপনার খুব ভালো করেছে এই প্লেটগুলো। একদম ফ্রেশ আছে, রেট দেখালাম, দেখেন কালারগুলো দেখাইলাম আপনার আর কি। দেখেন প্লেটগুলো প্রত্যেকটার মধ্যে একদম ফিল করা।